ক্যাপে দেখাবো কোনন ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2023 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইন এবং নতুন কালারের একটি 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান। দর্শক খুবই চমৎকার একটি কালার, দর্শক খুবই চমৎকার। মানুষে অনেকে বলে যে ভাই আপনি শুধু অফ হোয়াইট কালারের ফ্যানে ভিডিও করেন, আপনাদের একটু কালারফুল ভিডিও দেন, সেজন্য আপনাদের অনুরোধে দর্শক ভিডিওটা করলাম। এবং মেরুন কালার দেখেন, মেরুন কালার খুবই সুন্দর এবং ময়লা কিন্তু কম হবে। দর্শক যাদের ফ্যান মোছার অনেক কষ্ট ঝামেলা মনে করেন তারা অবশ্যই কোনিয়ন ব্র্যান্ডের এই মেরুন কালার সিলিং ফ্যানটা কিনতে পারেন আর নিশ্চিন্তে। এবং এটার ভিতরে কিন্তু আপনার আরও 3টা কালার আছে, মোট এটা হলো 4টা কালার। এটা হলো 4টা কালার, একটা অফ হোয়াইট কালার, একটা মেরুন কালার, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো আপনার ব্লু কালার। মোট 4টা কালার দর্শক, 4টা কালার দর্শক। যেটা ভালো দর্শক সেটাই নিতে পারবেন দর্শক। তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পার্ক, কামরাঙ্গি চর, ঢাকা 1211। আবার বলছি 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুর পার্ক, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গি চর, ঢাকা 1211। একদম চার মসজিদের কাছে, একদম এলাকার নাম হলো চাঁদ মসজিদ এলাকা। এবং মোবাইল নম্বর ধরেন 01777198584 আর 01733331764 এবং আরও দুটো নাম্বার আছে দেখে 01845061884 01988881877। দর্শক 4টা নাম্বার খোলা থাকবে, আপনার যখন যেটা প্রয়োজন আপনি কল করতে পারবেন এবং বিস্তারিত জানার জন্য অবশ্যই অনলাইন নম্বর যোগাযোগ করবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিও। দর্শক আজকে আপনাকে দেখাবো অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং 2023 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক খুবই সুন্দর দেখেন, একদম এই পাখা দেখুন, পাখাটা কিন্তু অনেক 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনার কখনোই কালো হবে না, জং ধরবে না এবং মরিচা হবে না এবং কালার ডিসকালার হবে না। এই দেখেন কালার ডিসকালার হবে না। খুবই সুন্দর একটি সিলিং ফ্যান এবং কালারটা হবে মেরুন কালার। মেরুনের ভিতরে অফ হোয়াইটের করা বিট দেওয়া আছে, দেখেন অফ হোয়াইটের বিট দেওয়া খুবই সুন্দর লাগবে একদম লাগালে। অফ হোয়াইট মানে মেরুনের ভিতরে অফ হোয়াইট এবং কি কোনিয়ন ব্র্যান্ড খোদাইকৃতভাবে লেখা আছে, দেখেন খোদাইকৃতভাবে কোনিয়ন লেখা আছে, দেখেন তাদের বারকোড আছে এবং কি কোম্পানির ইয়েও আছে, খোদাইকৃতভাবে লেখা আছে কোনিয়ন, খোদাইকৃতভাবে লেখা আছে, প্রতিটি জায়গায় খোদাইকৃত লেখা আছে, প্রতিটি জায়গায় দর্শক খোদাইকৃতভাবে লেখা এবং অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের এবং 7 বছরের প্রতিটি কালারে ফ্যানে পাবেন আপনি 7 বছরে একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড সহকারে। রিপ্লেসমেন্ট যে কোনো সমস্যা একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এবং জ্বলে যাবে পুড়ে যাবে এবং শব্দ করবে যে কোনো সমস্যা একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সমস্যা হলে একদম চেঞ্জ। এই প্রথম বাজারে অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের বাজারে নিয়ে এলাম গ্যারান্টি সহকারে 4 পাখা আর ডিজাইনেবল সিলিং ফ্যান 4 পাখা এবং 7 বছর গ্যারান্টি লেখা, 7 বছর এবং 100% কপার একদম এবং ডাবল ব্যারিং তৈরি, সাউন্ডলেস এবং শব্দবিহীন 4 পাখা সিলিং ফ্যান। দর্শক এই দেখেন এদিকে কি কি লেখা আছে দেখেন, এই দেখেন সাইজ হলো 1400 মিলিমিটার এবং কি বোল্ট হইলে 220 ভোল্ট এবং স্পিড হইলে 305 RPM এবং ওয়াট হইলে মাত্র 75 ওয়াট, মাত্র 75 ওয়াট দর্শক। এবং অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 4টা কালার দর্শক, দেখেন 4টা কালার, এই দেখেন অফ হোয়াইট, কালো, মেরুন, এই যে মেরুন, এই যে এটা লেখা ব্লু, দেখেন এই যে লেখা আছে ব্লু, মেরুন, কালো, অফ হোয়াইট, মোট 4টা কালার দর্শক। যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন এবং অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসে সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই এবং গ্যারান্টি সহকারে সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই এই কোনিয়ন ব্র্যান্ডের সিলিং ফ্যানটা কিনতে পারে নিশ্চিন্তে এবং নির্দ্বিধায় এবং দীর্ঘমেয়াদী টেকসই দর্শক। এবং আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট এবং গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে দর্শক। এটা প্রাইস রাখবো অনলি 4350 টাকা, মাত্র 4350 টাকা পাবেন অরিজিনাল কোনিয়ন ব্র্যান্ডের 4 পাখা আর ডিজাইনেবল সিলিং ফ্যান 4350 টাকায়। দর্শক আমার ভিডিও দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমাদের কাছে পাবেন এবং বিভিন্ন মডেল এবং দেশি বিদেশি সব ধরনের সিলিং ফ্যান এবং দেখেন পিছনে, দেখেন পিছনের লুকটা দেখেন সম্পূর্ণ পাকিস্তানি, এগুলো কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি সিলিং ফ্যান। দেখেন অনেক ভারী রকম ডিজাইন, যাদের ঘরে কারুকার্য করা ডিজাইন করা তারা অবশ্যই ডিজাইনের ফ্যান কিনতে পারেন। এই দেখেন
সম্পূর্ণ পাকিস্তানি সিলিং ফ্যান দর্শক, খুবই সুন্দর এবং আনকমন। দর্শক যেটা পছন্দ হবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার অনলাইন নম্বরে যোগাযোগ করবেন এবং